কাল আমাদের এখানে সারা রাত তুষারঝড় হয়েছে। তুষারপাত সেইভাবে হয়নি, কিন্তু ঝড়টা প্রচণ্ড গতিতে হয়েছে। আর আজকে সকালে উঠে দেখুন কিভাবে স্নোগুলো একদিকে জড়ো করে দিয়েছে। রাস্তাতে কিছু কিছু জায়গায় পুরো ফাঁকা, আবার কিছু কিছু জায়গায় পুরো উঁচু ঢিবির মতন হয়ে গিয়েছে। আর এটা আজকে সকালের ছবি। তো চলুন আপনাদেরকে দেখাই কালকে রাত্রে কতটা ঝড় হয়েছিল। এটা ছিল সন্ধ্যে 9টার দিক করে ছবি। তখন ঝড়টা একটুখানি কমেছিল, আর এদিকে তখন একটু একটু করে স্নোগুলো জমতে শুরু করেছিল। আর এই ছবিটা অনেকটা ওই 11টার দিক করে। তখন দেখুন এত ঝড় হয়েছে, আমাদের ব্যালকনির পুরো দরজাটাতে স্নোগুলো এসে ধাক্কা খেয়েছে, আর পুরো ফোঁটা ফোঁটা হয়ে দাগ হয়ে জমে গিয়েছে। আর এটা ছিল আমাদের বাড়ির পিছনের দিকটা আজকে সকালের ছবি। দেখুন সকালে এতটাই আজকে ঠান্ডা, লোকজনও কিন্তু কম বেরিয়েছে। আর প্লাস রাস্তাতে প্রচণ্ড স্লিপারি হয়ে গিয়েছে, ব্ল্যাক আইস হয়ে গিয়েছে, হাঁটাচলা করতেও কিন্তু আজকে খুবই প্রবলেম। আর সকাল সকাল যেহেতু স্নোতে চারধারে ভরে গেছে, স্নো ক্লিনিং মেশিনটা এসেও স্নোগুলো ক্লিন করতে শুরু করে দিয়েছে। আর রাস্তাগুলো দেখুন, দেখেই বুঝতে পারবেন এদিকে যেমন স্নো জমে আছে, আর ওইদিকে পুরো রাস্তাগুলো ব্ল্যাক আইস জমে গেছে, পুরো আইস স্কেটিং রিংয়ের মতন হয়ে গেছে। তো এই রাস্তার উপর দিয়ে চলাচল করা কিন্তু খুবই মুশকিল, যে কোনো মুহূর্তে আপনি স্লিপ করে পড়ে যেতে পারেন। আমাদের বাড়ির আরেকটা দিক, এইদিকেও দেখুন কত স্নো জমে গেছে একদিক করে। আর আজকে রাস্তাটা দেখেই বুঝতে পারছেন লোকজন একদমই কম। আর আজকে অনেক স্কুলও বন্ধ করে দিয়েছে রাস্তায় প্রচণ্ড স্লিপারির জন্য। এইদিকে আরেকটা আমাদের স্নো রিভিউ করার কার এসেছে, হঠাৎ আমরা এইদিকে শ্রিয়ানকে নিয়ে এসেছি। আর এইদিকে দেখুন এই স্নো রিমুভ করছে, গোটা চারধারে রাস্তাতে স্নো হয়ে গেছে। আর দেখুন পুরো রাস্তাগুলো তো স্নো আইসি হয়ে গেছে, তাই জন্য ওই মেশিনগুলো দিয়ে এখন ক্লিন করছে। এই বেসিটা একটা ফুটপাথ, যেখানে কার যাবে ওইখানে। ফুটপাথগুলো আগে ক্লিন করছে, কারণ ফুটপাথগুলো পুরো আইসি হয়ে গেছে অলরেডি। আর এই স্নো মেশিনটা স্নো ক্লিন করছে, এটা কিন্তু সিটি অফ রেজাইনা থেকে করে।
রাতারাতি তো রাস্তাগুলো ক্লিন করে দেয়, আর সকালের দিকে ফুটপাথগুলো ক্লিন করতে এসেছে। আর ওখানে ওই শপের ওখানটাতে, ইন্ডিয়া মার্টের ওখানটাতেও দেখুন সিটি অফ রেজাইনা থেকে লোকজন এসেছে, ওখানেরও স্নোগুলো কিন্তু ক্লিন করছে। চারিদিকে সকাল হয়ে যাওয়ার সাথে সাথে সব জায়গাতেই স্নো ক্লিনিং শুরু হয়েছে। এইভাবে সারা দিন ধরে দেখুন স্নো ক্লিন হতে থাকবে, আর যখন এই স্নোগুলো আরও অনেক জমা হয়ে যায় তখন এই স্নোগুলোকে কিন্তু বড় গাড়ি এসে আবার উঠিয়ে নিয়ে চলে যায়। তুই জানো আমি for the markets. Mommy, lot of জায়গাতে snow remover আছে। তারগুলো heavy strong. এখানে বিভিন্ন ধরনের স্নো ক্লিনিং মেশিন হয়, আর এখানে দেখুন এই যে সামনে একজন করছে ছোট্ট একটা মেশিন, ও দিয়ে ওটা ক্লিন করছে। তুই জানো ফার্স্ট বিগ স্নো রিমুভার মেশিন ছিল,